আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। বাংলা টেক 369 এর পক্ষ থেকে আমি আব্দুল সালাম জানাচ্ছি আপনাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকেও আসলাম অন্য একটি ভিডিও নিয়ে। আর এই ভিডিওটি হচ্ছে একটু ব্যতিক্রম, একটু চেঞ্জেবল, একটু অন্যরকম, একটু ইউনিক। তো বন্ধুরা, এই এমপ্লিফায়ারটা বিষয় নিয়ে টোটাল আলোচনা করব। বিষয়টা কি, ইউনিকটা কি, ব্যতিক্রমটা কি, আনকমন বিষয়টা কি। তো যাক বন্ধুরা, শুরু থেকে শেষ পর্যন্ত দেখার বিশেষ অনুরোধ থাকবে। পাশাপাশি যারা আজকে ইন করলেন এই মুহূর্তে আমার এই চ্যানেলটিতে, তাদের প্রতি বিশেষ রিকোয়েস্ট, তারা এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আর পাশাপাশি বেল আইকনটা অবশ্যই ক্লিক করবেন, যেন প্রত্যেকটা ভিডিও সবার আগে আপনিও পেতে পারেন নোটিফিকেশন আকারে। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন, তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আমি এই ভিডিও শুরুতে বলছিলাম যে এটা একটা ইউনিক এবং আনকমন একটা ভিডিও, অর্থাৎ আনকমন একটা এমপ্লিফায়ার। তো সামনেতে দেখতে ঠিক অন্যান্য এমপ্লিফায়ারের মতোই দেখুন, তবে ব্যতিক্রম বিষয়টা আমি আপনাদের আস্তে আস্তে বলার চেষ্টা করব। এখানে 4টা ভলিউম এক সাইড এবং আরেকটা সাইড, অর্থাৎ দুটো সাইড নিয়ে কিন্তু এই এমপ্লিফায়ারটা তৈরি। 2:1 বলা চলবে, অর্থাৎ দুটি স্পিকার পাশাপাশি একটি ব্যাজ স্পিকার চলবে ঠিক এমপ্লিফায়ারটাতে। এই ভলিউমটাও করবে ব্যাজের কাজ, শুধু ব্যাজ কম বেশি করার জন্য, শুধু ভিড় দেওয়ার জন্য এটা আমরা আলাদা ইউজ করছি। এই সাইডটা এখানে 8টা ট্রানজিস্টর দিয়ে আমরা একটা বেস স্পিকার চালানোর জন্য 12 ইঞ্চি একটা অরিজিনাল যে JBL স্পিকার আছে সেটা এখানে ব্যবহার করা যেতে পারে। আর এই ট্রান্সফরমার এক সাইড দিয়ে আমরা এই সাইডটা করা হয়েছে। দেন পেছনের যেমন এই দুটো আউটপুট থাকে বেজের জন্য, শুধু ভেজ হবে, এখানে কোনো সাউন্ড আসবে না, ভয়েস আসবে না, সরি, ভেজ, অর্থাৎ শুধু যে ভিটটা আসবে এই দুটো আউটপুট দিয়ে সেটা বের হবে। এবং সেটা ভালো মানের স্পিকার প্রয়োজন পড়ে, অন্যথায় স্পিকার টিকবে না, অর্থাৎ নষ্ট হয়ে যাবে। ভালো মান স্পিকার দিতে হবে এখানে। এই ফিল্টার দিয়ে এখানে দুটো ভোল্টেজ আছে, আমরা এই ট্রান্সফরমার থেকে দুটো ভোল্টেজ পাই, একটা হচ্ছে 25-0-25 আর হচ্ছে 50-0-50। এই 50-0-50 দিয়ে আমরা এই এমপ্লিফায়ারটা, অর্থাৎ এই সাইডটা আমরা তৈরি করছি শুধু ব্যাজের জন্য। আর ব্যাজটা কীভাবে তৈরি হয় সেটা আমি একটু পরে আপনাদের দেখাবো। একটা সার্কিট দেখতে পাচ্ছেন, আর মাঝখানের যে দুটো ভোল্টেজ 25-0-25 এর দিয়ে আমরা এই এসটিকেটা তৈরি করছি দুটো ভয়েস স্পিকার চালানোর জন্য। এটা হতে পারে 8 ইঞ্চি, হতে পারে 10 ইঞ্চি, এটা আপনাদের নিজের মতো করে নেবেন। আর সেটা আউটপুট হবে এই দুটো দিয়ে। এখানে একটা স্পিকার ভয়েসের জন্য আর এখানে একটা স্পিকার ভয়েসের জন্য। যারা বাসা বাড়িতে ইউজ করার জন্য একটু সাউন্ড কোয়ালিটি ভালো করে, তারা এই ধরনের এমপ্লিফায়ারটা তৈরি করতে পারেন। আমার কাছে অনেকে চাচ্ছিলেন যে ওই স্পিকারটা, অর্থাৎ একটা স্পিকার দিয়ে সেটা কীভাবে কেমন বাজবে, কী এমপ্লিফায়ার লাগবে, তাদের জন্য আজকে ভিডিওটি। এখানে দুটো ফ্যান ব্যবহার করছি আমরা দুই সাইডের জন্য, একটা আর ফ্যান দুটো আলাদাভাবে আমরা পাওয়ার দিছি এই ট্রান্সফর্মার থেকে, ছোটো ট্রান্সফর্মারটা থেকে। যাই হোক, আমরা ওভারঅল যদি বলি তা মোটামুটি অসাধারণ। আর এখানে ফিল্টারটা কিন্তু অরিজিনাল পাইসনের ক্যাপাসিটার, যেহেতু ভালো কোয়ালিটি পেতে চাই আমরা, এখানে অরিজিনাল পাইসনের ক্যাপাসিটার। তো আমি যেটা বলতেছিলাম যে আমরা স্পিকারটা অনেকে দেখেন 4100 টাকা দাম অরিজিনাল একটা JBL ব্যাজের স্পিকার, সেটা চালানোর জন্য কেমন এমপ্লিফায়ার দরকার, তাদের অ্যান্সারটা আমি আজকের ভিডিওতেই দিচ্ছি। তারা এই ধরনের এমপ্লিফায়ার করতে পারেন। সেটা হতে পারে 6 ট্রানজিস্টর এবং 8 ট্রানজিস্টর। এখানে আমরা 8 ট্রানজিস্টর দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এখানে ভোল্ট বেশি, 50-0-50, এই জন্য আমরা 8 ট্রানজিস্টর দিচ্ছি। আর এই যে সার্কিটটা, এটাই হচ্ছে আমাদের বেস সার্কিট, আমরা তৈরি করে নিছি। মার্কেটে পাওয়া যায় অনেক ধরনের সার্কিট, সেটা দিলে হয়, কিন্তু তার চেয়ে আমরা ভালো করার জন্যই আজকে তৈরি করছি। আর এখন হচ্ছে ইনপুট, অর্থাৎ ইনপুটটা হবে এই সার্কিট থেকে, এই আইসি থেকে, অর্থাৎ এই সার্কিটটা তৈরি করছে এখান থেকে ব্যাস হয়ে তারপর ইনপুটে যাবে। এটা আমাদের এক্সট্রা, আমাদের নিজে তৈরি করা। আমি চাইলে এটা ডায়াগ্রাম দিতে পারবো, যদি কারো একান্ত দরকার পড়ে ডায়াগ্রামটা আমি দিয়ে দেবো, আপনারা তৈরি করে নিতে পারবেন। এই সার্কিটটা একটু কষ্ট হবে তৈরি করতে, এই কম্পোনেন্টগুলো সংগ্রহ করতে পারলেই কিন্তু হবে। আপনারা 12 ইঞ্চি স্পিকারগুলো খুব ভালো মানের সাউন্ড কোয়ালিটি পাবেন, এবং শুধু ভেজ স্পিকার লাগবে, নর্মাল স্পিকার দিয়ে কিন্তু ভেজ ভালো হবে না। আর এই সাইড দিয়ে আপনার 8 ইঞ্চি দুইটা ভালো মানের, অথবা 10 ইঞ্চি ভালো মানের স্পিকার চালাতে হবে, এটা এসটিক আইসি এই সাইড দিয়ে। তো বন্ধুরা, আসলে আজকে শুধু এই কথাগুলো বলার জন্যই, অর্থাৎ ওভারঅল বোঝানোর জন্যই এই ভিডিওটি তৈরি করা। তো এটা আপনারাও তৈরি করতে পারেন, আমাদের কাছ থেকেও তৈরি করে নিতে পারেন। এই সেটটা তৈরি করতে মোটামুটি ভালো একটা টাকা পড়বে,
এক কথায় ভালো, কারণ ট্রান্সফরমার এখানে একটা ব্যাপার আছে, তারপর এখানে একটা ট্রানজিস্টর অনেক দাম বর্তমানে, এসটি আইসি সব মিলাই 10,000 নিচে তো হবেই না, 10-এর বেশি অবশ্যই হবে অ্যাকুরেট হিসাবটা করলে। তবে আপনারা যাদের প্রয়োজন আপনারা নিতে পারেন, অ্যাক্সেসরিজগুলো নিজেরাই তৈরি করে নিতে পারেন অ্যাম্পলিফায়ারটি তৈরি করার জন্য। তো আমরা কুরিয়ার মাধ্যমে অন্যান্য মাল দিয়ে থাকি, যত আমার ভিডিওতে যতগুলো প্রোডাক্ট দেওয়া আছে প্রত্যেকটা প্রোডাক্ট আমি দিয়ে থাকি। যদি আপনাদের একান্ত প্রয়োজন পড়ে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন এবং ডিসক্রিপশনে নাম্বার দেওয়া সেখানেও যোগাযোগ করবেন। তো আমরা চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে নতুন বন্ধুদের সুযোগ করে দেবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।